You render me tearful with the blows of your passion. I tremble at the perception of honest pain. I shall traverse difficult places for your love. Let my feet endure the agony on my shackles. এর যে আলাদা কোনো মানে থাকতে পারে তাই আমার মাথায় আসেনি কখনো, কখনো মার কাছেও জানতে চাইনি। কিন্তু সেদিন হঠাৎ যেদিন বিকেল হতে না হতেই অন্ধকার ঘনিয়ে এলো, আমাদের এক রত্তি বাগানের কচি কচি গাছগুলো ভেজা ভেজা বাতাসে উথাল পাতাল হতে থাকলো। আমার হঠাৎই মনে এলো, নিবিড় বেদনাতে পুলক লাগে গায়ে এই কলিটি। হঠাৎ মনে হলো, প্রচণ্ড ঝোড়ো বাতাসে এই গাছগুলি তো এখনই ছিঁড়ে ছুটে যাবে, তবু যেন তারা দারুণ আনন্দে আছে। সেই প্রথম বুঝলাম কান্নার সাথে ভালোবাসার একটা নিকট সম্পর্ক আছে। গভীর দুঃখের সাথে যেমন আনন্দে, আর জানলাম ভালোবাসায় কেমন করে কাঁদা যাবে। Shall be claimed, still will not leave me. My heart does not stir, my strange obligation you place me. জলের ছাঁট থেকে ঘর দোর বাঁচাতে কখন যে মা জানালা বন্ধ করা শুরু করেছে টের পাইনি। টের পেতেই জানতে চাইলাম, মা, ও মা, মা গো, অভিশাপ মানে কি? মা বলল, অভিশাপ, অভিশাপ আমার কোথায় পেলে? যাওয়া ততটা নয় যতটা যেতে যাওয়া। বলেই মা ঘর
গমন মানে যদি যাওয়া হয়, গমন মানে যদি যাওয়া হয় তাহলে অগম মানে যেখানে যাওয়া যায় না। এই অগম শব্দটার মানে বুঝতে অভিসারে যেতে চাওয়া আর যেতে পারা আমার কাছে পরিষ্কার হয়ে গেল। বুঝলাম কেন পরাণে বাজে বাঁশি, কেনই বা নয়নে বহে ধারা। আর বুঝলাম দুঃখের মাধুরী মানে ভালো লাগা দুঃখ। আরো বুঝলাম সব কেড়ে নিয়েও কেউ কিছুতেই ছাড়ে না, আবার যার কেড়ে নেওয়া হলো তার মনও সরে না যেতে। দরজার ছিটকিনি খুলে বাগানে নামতেই গাছেদের মতোই অবস্থা হলো আমার। সকলই নিবে কেড়ে, দিবে না তবু ছেড়ে, মনও সরে না যেতে ফেলিলে একই দায়ে। ভিজতে ভিজতে বুঝতে পারলাম এই কথার আসল মানেটুকু। ঝড়ে ঝড়ে বৃষ্টির অবিরাম ধারায় ভিজতে ভিজতে আমি মার মতোই খোলা গলায় গাইতে লাগলাম। Thank you.
ধন্যবাদ।